So, in the last class, we have seen what is SJF, shortest job first algorithm, and with that, we have seen what is the preemptive and non-preemptive version of SJF. So today we will continue with the few preemptive algorithms. We will again revisit. We will again revisit the SRTF, that is shortest remaining time first algorithm, and then we will see another type of algorithm which is known as round robin scheduling algorithm. So basically, today we will discuss about shortest remaining time first algorithm once more, and with that we will discuss about the round robin scheduling algorithm. So these two algorithms we will discuss today. In the last class we have seen that in shortest job first algorithm or shortest remaining time first algorithm, here one thing is very difficult to assume, and that is what will be the length of the next CPU burst. We have already done that mathematical calculation where there was a formula one second. আমি ক্লাসে আছি, পরে কথা বলছি। কি? In the last class we have seen, that how to calculate the next CPU burst by using the mathematical formula. The formula was, I think you remember the formula, is that it was beginning with tau n plus 1. So where we are putting equal stress. We are putting equal weightage on the recent history and the past history, and that's why we have taken the value of alpha, that was indicating the weightage of the recent and past history. Actually, we have taken the value of alpha is equals to half. So I think you have remembered this thing, you have gone through that particular thing. So up to that we have covered up. Now we have also seen how to calculate the preemptive version of the shortest job first. That is shortest remaining time first. Okay. So today we will start with shortest remaining time first, and then we will see another preemptive scheduling algorithm, which is known as round robin scheduling. তাহলে আমরা আজকে shortest remaining time first আর একবার revisit করব. So, if you remember, shortest remaining time first, it is a scheduling algorithm, which is the preemptive version of the shortest job first algorithm. And eventually shortest job first algorithm is, we say that it is an optimal algorithm because it gives us much more optimal result. যেটা আমরা আগের দিন অলরেডি ওই FCFS এর সঙ্গে একটা প্রবলেম FCFS এবং shortest job first দুটো দিয়ে execute করে দেখেছি যে shortest job first অনেক বেশি অপটিমাল রেজাল্ট আমাদের দিচ্ছিল in terms of turnaround time and the average waiting time.
তাতে শর্টেস্ট জব ফার্স্ট অনেক অপটিমাল টাইমিং আমাদের অনেক অপটিমাল রেজাল্ট আমাদের দিচ্ছিল। সো টুডে উই উইল স্টার্ট উইথ আ সিম্পল এক্সাম্পল অফ শর্টেস্ট রিমেনিং টাইম ফার্স্ট অ্যালগরিদম। লুক অ্যাট দ্যাট, দেয়ার আর থ্রি প্রসেসেস P1, P2, P3 are given with their arrival time. With their arrival time, now their arrival time is 0, 1, and 4. If you see in the problem, you can see, and the bus time is given 8, 2, and 3. So the bus time of P1 is 8, P2 is 2, and P3 is 3. And arrival time of P1 is 0. P2 is 1 and P3 is 4. So to execute any algorithm, any scheduling algorithm, we have to start with the NAT chart, because the NAT chart is the thing which will give you the overall idea about the processes, that how the process will move on. So here, as we are following shortest remaining time first, we are not following shortest job first. Here we are following shortest remaining time first. The difference between shortest job first and shortest remaining time first algorithm is that shortest job first is non-preemptive, shortest remaining time first is a preemptive algorithm. So here we are following shortest remaining time first algorithm. So as at the zeroth time, process P1 has arrived. So you see in the NAT chart, we have started with process P1. Now you see, just after 1 millisecond, as per the question, just after 1 millisecond, process P2 has arrived. Just after 1 millisecond, process P2 has arrived into the system. Right? Just after 1 millisecond, process P2 has arrived into the system. Now, when process P2 has arrived into the system, just after 1 millisecond, process P2 has arrived into the system, then the system will check that what is the remaining time of process P1 and what is the remaining time of process P2 and which one is lesser. Whether the remaining time of process P1 is lesser after 1 millisecond or process P2 is lesser. So that thing will be checked by the system. Now obviously, as the process P2's bus time is 2 milliseconds only and process P1's bus time is 8 milliseconds, process P1 has executed 1 millisecond of that 8 milliseconds. So the remaining time of process P1 will be 7 milliseconds and remaining time of process P2 will be 2 milliseconds. Because P2 has not started, but P2's bus time is 2 milliseconds, so we will assume that consider that is the remaining time of process P2. So process P2's bus time, remaining time is 2 milliseconds. So obviously process P2's bus time is lesser. So process P2 will execute for the next 2 milliseconds, because you see process P3 has arrived at 4 milliseconds. So process P2 bus time is 2 milliseconds. So process P2 যদি 1 থেকে শুরু হয়, 1 থেকে 2 আর 2 থেকে 3 এই অবধি process P2 চললো, এই অবধি চলার পরই process P2 completed, process P2 finished, because process P2 bus time ছিল 2, so process P2 will be finished. So after that, ভালো করে দেখো, process P1 ঢুকেছিল 0, রান করেছিল 1 মিলি সেকেন্ড, করার পরে P2 যখন ঢুকলো,
চেক করলাম কার বাস টাইম ছোট, দেখলাম যে পিটুর বাস টাইম ছোট, বিকজ পিটুর 2 মিলিসেকেন্ড বাকি আছে, পি1 এর তখনও 7 মিলিসেকেন্ড বাকি আছে। সুতরাং পিটি রান করতে শুরু করলো, পিটু আরো 2 মিলিসেকেন্ড রান করবে উইদাউট এনি হেজিটেশন, বিকজ তার মধ্যে আর কোনো প্রসেস যাচ্ছে না। তো পিটু রান করলো, এবার পিটি 2 মিনিট রান করার পর পিটু কমপ্লিট হয়ে গেল, পিটু টার্মিনেট করে গেল, সিস্টেমে আর পিটু নেই। তখন সিস্টেমে সেই মুহূর্তে 2 মিনিট পিটু রান করার পর পিটু 1 থেকে শুরু করেছিল, তাহলে 1 থেকে 2 আর 2 থেকে 3, তাহলে 1 থেকে 2 আর 2 থেকে 3 অবধি রান করার পর সেই মুহূর্তে 3 মিলিসেকেন্ড টাইমে প্রসেস সিস্টেমে কি আছে, শুধুমাত্র প্রসেস পি1 আছে, কারণ প্রসেস পিটি তখন ঢোকেনি, প্রসেস পিটি 4 মিলিসেকেন্ডে ঢুকেছে। ভালো করে লক্ষ্য করো, প্রসেস পিটি হ্যাজ অ্যারাইভড এট 4 মিলিসেকেন্ডস, সো ডিউরিং আপ টু 3 মিলিসেকেন্ড if we consider there is no other process except process p1, if process p2 is finished, so there is no other process except process p1, so obviously there is no other option except to run process p1 at that time moment. So at three time instance, 3 millisecond time, 3 millisecond shomoy jokhon holo system er, tokhon she jeitu tar kache process p1 chhara ar kiu nei, she process p1 ke run korate shuru korlo abar। তাই প্রসেস P1 এর আগে একবার এক ইউনিট রান করেছিল, এখন আরেক ইউনিট রান করলো, 3 থেকে 4 অবধি রান করলো। যেই 3 থেকে 4 অবধি P1 রান করলো, P1 এর রিমেনিং টাইম দা হলো 6, 7 ছিল 6 হলো, এবং সিস্টেমে ঢুকে গেল P3। ভালো করে খেয়াল করো, সিস্টেমে ঢুকে গেল P3, P3 কারণ P3 4 ইউনিট টাইমে ঢুকেছে, তো সিস্টেমে P3 ঢুকে গেল। P3 যখন ঢুকলো, এবার সিস্টেম চেক করলো P1 আর P3 কে কার রিমেনিং টাইম কম, P1 এর 6 বাকি আছে, P3 3, তাহলে obviously P3 রান করবে, তাহলে P3 আরো 3 ইউনিট রান করলো, 4 থেকে 5, 5 থেকে 6, 4 থেকে 5, 5 থেকে 6, P3 রান করলো, ঠিক আছে, 6 থেকে 7, ঠিক আছে, 4 থেকে 5, 5 থেকে 6, 6 থেকে 7, P3 রান করলো, P3 finished, P3 টার্মিনেট করে গেল। নাও the problem becomes simpler, আর আমার কাছে সিস্টেমে except P1 আর কোনো প্রসেস নেই এই প্রবলেমটার জন্য, তাহলে rest of the যে 6 ইউনিট টাইম সেটা প্রসেস P1 কন্টিনিউ করলো, প্রসেস P1 7 থেকে 8, 8 থেকে 9, 9 থেকে 10, 10 থেকে 11, 11 থেকে 12, 12 থেকে 13 P1 রান করলো। স্যার হ্যাঁ বলো, বলছি P1 টা 7 থেকে 13, 7 থেকে 13 এরকম লেখা হবে না? বললাম যে ফার্স্টে যেহেতু সিস্টেমে জিরো টাইমে শুধুমাত্র P1 ছিল, সো ইউ হ্যাভ স্টার্টেড উইথ P1, আফটার 1 মিলিসেকেন্ডস অফ টাইম P2 হ্যাজ অ্যারাইভড এন্ড ইউ হ্যাভ চেকড দ্যাট হোয়েদার P2 ইজ গ্রেটার অর P1 ইজ গ্রেটার, সো অবভিয়াসলি দ্য রিমেইনিং টাইম অফ P1 ইজ মাচ মোর গ্রেটার দ্যান P2, সো ইউ উইল স্টার্টেড উইথ P2। নাও P2'স বাস টাইম ইজ অনলি 2, সো P2 উইল বি কন্টিনিউড ফর দ্য নেক্সট 2 মিলিসেকেন্ডস, দেন P2 উইল বি টার্মিনেটেড ফ্রম দ্য সিস্টেম, then P2 will be terminated at time unit 3 milliseconds. So up to time unit 3 milliseconds, there is no other process except process P1, because process P3 has arrived at the time millisecond 4 into the system. So obviously at that time, when at the 3 milliseconds time, there is no other process except process P1 in the system. So we will continue for the next 1 millisecond time with process P1. So then the system will reach into the 4 milliseconds time. When system will reach into the 4 millisecond time, so the system will have again two options, either to run P1 or to run P3. Now as we are running shortest remaining time first algorithm, so again we will check, we mean system, that means operating system, will check that whether which one is shorter. So obviously P1 is greater than P3, because P3's time unit is 3, and at that time moment P1's time unit will be, remaining time will be 6. So P3 will be started. Again, P3 will run for the next 3 milliseconds time. When P3 will be completed, then in my system there will be only one option, that is P1. So next 6 milliseconds time, P1 will continue.
So that's the basic explanation of this particular shortest remaining time first algorithm. Now obviously, হ্যাঁ বলো বলছি যে p3 তে যদি 9 থাকতো মানে বাস টাইমটা তাহলে তাহলে p তাহলে p1 টা আগে হতো হ্যাঁ p1 টা আগে হতো p1 টা আগে হতো p3 তে যদি 9 থাকতো তাহলে p1 এর 9 কেন 9 কেন p3 তে যদি ধরো যখন 4 ইউনিট টাইমে পৌঁছে গেলাম আমরা তখন যদি সেই সময় যদি তোমার আমি চেক করতাম p3 এবং p1 এর মধ্যে এবং সেই ক্ষেত্রে যদি p3 যদি 7 থাকতো আমি 4 ইউনিটের কথা বলছি 4 ইউনিট টাইমে পৌঁছে গেছি সেই সময় যদি p3 তে 7 থাকতো আর p1 এ p1 এর রিমেইনিং টাইম তখন 6 হতো তো তাহলেও কিন্তু আমার p1 রান করত p3 নয় পয়েন্ট যদি 6 থাকতো সে ক্ষেত্রে হ্যাঁ কি আরেকবার বলো কেটে গেল কথাটা যদি 6 থাকতো তাহলে তাহলে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ যদি এরকম টাই হয় গুড কোশ্চেন যদি এরকম টাই হয় যখন দেখবে যে দুটোই সেম রিমেইনিং টাইম আসছে সেক্ষেত্রে আমরা সব সময় ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে চলে যাব সেক্ষেত্রে p1 কে আমরা কনসিডার করব যখনই টাই হবে যে কোনো স্ট্র্যাটেজিতেই যখনই টাই হবে তখনই আমরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ কে প্রেফার করব মানে কে সিস্টেমে আমি এসেছিল সেটা দেখব তখন p1 কে দেখব যদি দুটোই 6 হতো তাহলে p1 আগে রান করত ওকে so this is the explanation of shortest remaining time first and you can calculate you can you know the you know the formulas of calculating time turnaround time and waiting time so according to that you will calculate this thing the results are given here so you will calculate and you will just check it that whether these things are given you the correct result or not that thing you will done in your home it is given here also like the total turnaround time if we consider so total turnaround time will be for p1 it will be 13 you can check it from the nat chart also nat chart er jonno total turnaround time koto hocche so nat chart e tumi jodi dekho total turnaround time to total turnaround time will be 13 as because p1 has arrived at time 0 and finished at time 13 so 13 minus 0 it will be 13 and now p2 has arrived at time 1 and p2 has finished at time 4 sorry time 3 so 3 minus 1 p2 turnaround time will be 2 and p3 has arrived at time 4 and p3 has finished at time 7 because 7 to 8 again p1 has started so p2 has finished at time 7 so 7 minus 4 it will be 3 so that is given here p1's turnaround time is 13 p2 is 2 and p3 is 3 and then you will make the average of it again the average is given that will be 18 minus 3 so 6 milliseconds so 6 milliseconds will be the turnaround time we are dividing it by 18 by 3 because we are dividing it by 3 because as because we have three processes in this particular example so the it will depend on the number of processes obviously the average time and now with that same note total waiting time if you want to calculate the total waiting time again you can check total waiting time for p1 it is given 5 p2 it is given 0 p3 it is given 0 now you can check it p1 it is given 5 the waiting time formula is turnaround time minus burst time so your turnaround time is 13 for p1 and burst time is 8 so obviously it is coming 5 and p2 and p3 you can check p2 has started whenever it has arrived into the system again p3 has started whenever it has arrived into the system so that's burst time not waiting times are zero in both the cases so the average waiting time of this particular system will be 5 minus 3 5 by 3 again that is 1.67 milliseconds whatever we are getting so that thing so this is basically the shortest remaining time first algorithm just again you just check it and tell me whether if you have any doubt to understand it or not I mean if you have any doubt then please ask shortest remaining time first algorithm it's very important algorithm dekho sir oi bus time er jaygata 9 jaygata arago bujhte parlam na mane 4 number position e ki mane p3 jekhane 4 lekha ache oi jaygata ki koto bosto কোথায় p3 4 লেখা আছে বলো ও কোশ্চেনে না ন্যাচারতে p3 4 লেখা আছে ন্যাচারতে p3 4 লেখা আছে কেন বলো তো 4 নম্বর পজিশনে অ্যারাইভ করেছে তাই
কে বলেছে 4 নম্বর পজিশন আরেক করেছে বলে তার জন্য লেখা নেই এটা তো টাইম ভ্যালু কত থেকে কত তোমার p1 শুরু হচ্ছে 0 থেকে p2 শুরু হচ্ছে 1 থেকে p1 শুরু হচ্ছে এই এই ন্যাচারটাতে বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হলো তোমার p1 টা 0 টাইমে অ্যারাইভ করেছে সো p1 হ্যাজ স্টার্টেড ফ্রম 0 আফটার 1 ইউনিট টাইম আফটার 1 ইউনিট টাইম তোমার প্রসেসে p2 ঢুকেছে ঠিক আছে সেটা কোশ্চেন থেকে বলছি আফটার 1 ইউনিট টাইম প্রসেসে p2 ঢুকেছে এবার আমি চেক করছি যে p1 আর p2 এর মধ্যে কার বাস টাইম কার রিমেইনিং টাইম কম কার রিমেইনিং টাইম কম বলো p2 কত p2 কত 2 আর তোমার সেই সময় কত তখন 6 ঠিক আছে 6 হয় ভালো করে দেখো p1 কতটা রান করেছে 1 মিলিসেকেন্ড টাইম রান করেছে তাহলে p1 এর 6 কি করে হবে তাহলে 7 না 1 ইউনিট টাইম আটের মধ্যে তো 1 ইউনিট রান করেছে তাহলে কত বাকি থাকলো 7 6 তো না 7 বাকি থাকছে এই জায়গাটা বুঝতে পারলে কিনা বলো দিস ইজ দা ভাইটাল এই জায়গাটা বুঝতে পারছো কিনা বলো আগে বলো এখন ঠিক করে বলো 7 কেন হলো বুঝতে পারছো p1 কেন 7 হলো বলো লজ্জা করো না এই জায়গাটা বুঝে নাও এই জায়গাটা না বুঝলে কোনোদিন বুঝতে পারবে না ঠিক করে বলো যে p1 কেন 7 হলো আমি বলছি 1 ইউনিট টাইম এক্সিকিউট করার পর p1 7 হলো কেন হলো বুঝতে পারছো চুপ করে থেকো না বলো নালে আমি কি করে বুঝবো তোমার দেখতে পাচ্ছি না তো 1 মিলিসেকেন্ড টাইম রান করেছে ওই জন্য 1 মিলিসেকেন্ড টাইম রান করেছে ওই জন্য এবার আমাকে এক এক করে উত্তর দাও ইন্টারঅ্যাক্ট করো আমার সঙ্গে এক এক করে উত্তর দাও তাহলে সবাইকে বলছি আমি বেসিক্যালি তাহলে p1 তুমি বলছো 1 মিনিট টাইম এক্সিকিউট করেছে বলে 7 হয়েছে কিন্তু p1 1 মিনিট টাইম এক্সিকিউট করার পরে আমি কেন p2 কে কনসিডার করছি এবার সেটা সেটা বলো তো তার এক্সপ্লেনেশনটা আমাকে বলো তো তুমি কি বুঝেছো যে আমি কেন p1 1 মিনিট টাইম করার পরে প্রিন্ট করে দিচ্ছি p1 কে কেন আমি p2 কে নিয়ে আসছি বলো তো কারণ p2 অ্যারাইভাল টাইম 1 ওকে p2 অ্যারাইভাল টাইম 1 সেটা একটা কারণ আরেকটা কারণ আছে সেটা কি বাস টাইমটা ওর থেকে কম মানে কম হ্যাঁ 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 এবার ঠিক আছে তাহলে রিমেইনিং বাস টাইমটা ওর থেকে কম ঠিক আছে তাহলে p1 p1 1 ইউনিট টাইম এক্সিকিউট করার পর ভেরি গুড এই তো এইভাবে বুঝতে পারবে p1 1 ইউনিট টাইম এক্সিকিউট করার পরে p1 এর বাকি থাকলো 7 সেই সময় যেহেতু p2 এসে সিস্টেমে ঢুকেছে এবং যেহেতু p2 এর বাস টাইম 2 তাই জন্য p2 রান করা শুরু করলো ওকে তাহলে যেহেতু p2 এর বাস টাইম 2 তাহলে p2 1 থেকে 2 আর 2 থেকে 3 অবধি রান করলো তো 1 2 3 এগুলো বেসিক্যালি টাইমিং বোঝাচ্ছি আমরা ঠিক আছে মিলিসেকেন্ডে টাইমিং বোঝাচ্ছি তাহলে 1 থেকে 2 আর 2 থেকে 3 মিলিসেকেন্ড অবধি p2 রান করলো ওকে এবার দেখো এবার তারপরে 3 মিলিসেকেন্ড অবধি যখন হয়ে গেল সিস্টেমটা যখন 3 মিলিসেকেন্ডে দাঁড়িয়ে আছে তখন সিস্টেমের কাছে কি কি আছে সিস্টেমের কাছে শুধুমাত্র প্রসেস p1 এর 7 মিলিসেকেন্ড বাকি আছে আর কারণ প্রসেস p2 কমপ্লিট হয়ে গেছে আর প্রসেস p3 তখনও সিস্টেমে এসে ঢোকেনি বিকজ প্রসেস p3 এসে ঢোকে তো 4 মিলিসেকেন্ড টাইমে আর সিস্টেম তখনও 4 মিলিসেকেন্ড টাইম অফ দ্য রিচ করেন সিস্টেম তখন 3 মিলিসেকেন্ডে দাঁড়িয়ে আছে তাহলে 3 মিলিসেকেন্ড টাইমে দাঁড়িয়ে আর যখন আমরা আছি দাঁড়িয়ে তখন আমার সিস্টেমের কাছে শুধুমাত্র আছে প্রসেস p1 তার রিমেইনিং বাস টাইম 7 ওইটা নিয়ে আর কোনো প্রসেস নেই তাহলে এই যে 3 থেকে 4 ইউনিট টাইম এই 3 থেকে 4 ইউনিট টাইমটায় শুধুমাত্র সিস্টেমে প্রসেস p1 পড়ে আছে আর কেউ নেই বিকজ p2 শেষ হয়ে গেছে আর p3 হবেনি মানে p3 জন্ম হয়নি আর p2 মরে গেছে তাহলে ওই 1 ইউনিট টাইম p1 রান করা ছাড়া আর কোনো অপশন নেই সিস্টেমের কাছে কারণ সিস্টেমের মোটো কি মোটো হচ্ছে তোমার CPU কখনো আইডল থাকবে না সো দ্যাট 1 ইউনিট অফ টাইম p1 উইল রান ফ্রম 3 টু 3 টু 4 got it after that at 4 millisecond time সেই সময় দাঁড়িয়ে p1 এর রিমেইনিং টাইম হয়ে আছে 6 ঠিক কিনা 6 বিকজ আরেকটা ইউনিট রান করে গেল তার মানে 6 আর সেই সময় p3 এসে ঢুকলো তার বাস টাইম 3 নিয়ে সিস্টেমের কাছে আবার অপশন এলো আবার সে কম্পেয়ার করবে তাহলে আবার সে কম্পেয়ার করছে p1 বড় না p3 বড় অবশ্যই p3 ছোট p1 বড় তাহলে সিস্টেম উইল কনসিডার p3 p3 বাস টাইম 3 p2 p1 এর বাস টাইম তখন 6 আর p2 তো সিস্টেমে নেই বেরিয়ে গেছে তাহলে সিস্টেম p3 কে রান করানো শুরু করলো p3 কে রান করানো শুরু করলো 4 থেকে 5
পাঁচ থেকে ছয়, ছয় থেকে সাত, এই তিন ইউনিট টাইম পিথ্রি রান করলো, পিথ্রি রান করে বেরিয়ে চলে গেল। সিস্টেমে আর কোনো প্রসেস নেই এক্সেপ্ট প্রসেস পি ওয়ান, যার রিমেনিং ব্যাচ টাইম ছয় আছে। তাহলে নেক্সট যে ছয় মিলি সেকেন্ড টাইম শুধুমাত্র পি ওয়ান রান করলো। সো দ্যাট ইজ দ্য বেসিক এক্সপ্লানেশন অফ দিস শর্টেস্ট রিমেনিং টাইম ফার্স্ট অ্যালগোরিদম। অ্যান্ড ইভেন্চুয়ালি উই উইল ফাউন্ড that this algorithm is much more optimal algorithm than SJF also. So that is basically the shortest remaining time first algorithm. Again, you tell me if you have any more doubt, please tell me. Jodi akhono kono doubt thake bolo, lojja koro na, 10 bar bolo, ekbar na bujhte parle 10 bar bolo, kintu concept ta clear karo, bujhte parle kina bolo. Sir, ji বলো। এই লাস্টে স্যার ছয়টা কোথেকে এলো আমি ঠিক বুঝলাম না। ছয়টা এলো হচ্ছে তোমার, ছয়টা এলো হচ্ছে তোমার চার ইউনিট অবধি, চার ইউনিট টাইমে দাঁড়িয়ে যখন প্রসেস পি3 সিস্টেমে ঢুকেছে তখন তুমি দেখো পি1 এর কতটা বাকি আছে আর পি3 কতটা বাকি আছে। স্যার পি1 এর 7 বাকি ছিল। না পি1 এর 7 নয়, পি1 তো, পি1 এর 6 বাকি ছিল। তার কারণ হচ্ছে পি1 তো প্রথমে 1 ইউনিট রান করেছে, দেখো 0 থেকে 1 পি1 1 ইউনিট রান করেছে। তারপরে তিন থেকে চার সেখানে পিওয়ান এক মিনিট রান করেছে, যেখানে যে সময় সিস্টেমে পিওয়ান চালার কোনো প্রসেস ছিল না তিন থেকে চার। হ্যাঁ স্যার। তাহলে দুই মিনিট রান করেছে পিওয়ান। আচ্ছা সেই জন্য ছয় হচ্ছে। হ্যাঁ সেই জন্য ছয় হচ্ছে। আচ্ছা আর একটা জিনিস, সেটা হচ্ছে স্যার কখন কোনটাকে আমি কনসিডার করব, মানে কখন আমি অ্যারাইভাল টাইমকে কনসিডার করব আর কখন বাস টাইমকে কনসিডার করব, এটা স্যার একবার বলবেন। দুটোই তুমি সবসময় কনসিডার করবে, তোমার কনসিডারেশনের মধ্যে দুটোই থাকবে সব সময়। তোমাকে সব সময় অ্যারাইভাল টাইমকেও কনসিডার করতে হবে, বাস টাইমকেও কনসিডার করতে হবে। তুমি যখন তুমি অ্যারাইভাল টাইম বাস টাইম দুটোই ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তুমি অ্যারাইভাল টাইম দেখছো কেন দেখছো, তার কারণ তুমি দেখছো যে সিস্টেমে সেই সময় কে আছে। তো যখন অ্যারাইভাল টাইম জিরো তখন সিস্টেমে সেই সময় প্রসেস পি1 আছে আর কেউ নেই। আরেকটা প্রসেসে ঢুকছে এক মিলি সেকেন্ড টাইমে, এবার আবার অ্যারাইভাল টাইম দেখছো পি2, এক মিলি সেকেন্ড টাইমে পি2 এসে ঢুকছে। এবার তুমি আবার চেক করবে তখন যে পি1, তখন আবার চেক করতে হবে তার বাস টাইম দুজনেরই, পি1 এর এবং পি2 এর। তখন তুমি দেখবে যে রিমেনিং বাস টাইম পি1 এর বড় না পি2 এর বড়, তো অবশ্যই পি2 থেকে পি1 এর বাস টাইম অনেক বড়। তার কারণ পি1 এর বাস টাইম তখন 7 আর পি2 তখন 2, তাহলে তুমি আবার তখন পি2 শুরু করলে, পি2 রান করা শুরু করলো, পি2 1 থেকে 2 আর 2 থেকে 3 অবধি রান করা শুরু করলো, কারণ 2 বাস টাইম ছিল। এবার এইভাবে রান করে তুমি সিস্টেমে 3 মিনিট টাইমে দাঁড়িয়ে আছো, 10 মিলি সেকেন্ড টাইমে দাঁড়িয়ে আছো। এবার এক 3 মিলি সেকেন্ডস অফ টাইম ইন ইওর সিস্টেম দেয়ার ইজ নো আদার প্রসেস এক্সেপ্ট প্রসেস পি1, বিকজ আর কোনো প্রসেস তখন সিস্টেমে নেই, পি2 বেরিয়ে চলে গেল, বিকজ পি2 2 মিনিট টাইম ছিল, 2 মিনিট যদি এক্সিকিউট করে দেয় পি2 বেরিয়ে চলে গেল, সিস্টেমে পি1 পড়ে রয়েছে অনলি। হ্যাঁ স্যার। এই রিমেইনিং বাস টাইম 7। হ্যাঁ। সিস্টেম পি1 কে 1 মিনিট টাইম এক্সিকিউট করালো, মানে 6। হ্যাঁ 6 হলো। কেন 1 মিনিট টাইম এক্সিকিউট করালো, কারণ তুমি দেখছো 1 মিনিট টাইম পি1 এক্সিকিউট করলে তোমার সিস্টেম 4 এ গিয়ে দাঁড়াচ্ছে, আর 4 এ তুমি যখন দাঁড়াচ্ছো তখন তোমার সিস্টেমে পি3 এসে ঢুকছে। হ্যাঁ স্যার। তাহলে এবার তুমি আবার কম্পেয়ার করবে বিটুইন দি রিমেইনিং বাস টাইম অফ পি1 এন্ড পি3, পি1 ইজ শর্টার, পি3 ইজ শর্টার, তাই না? কারণ পি1 এর তখন 6 বাকি আছে পি3 3, তাহলে পি3 4 থেকে 5, পি3 তাহলে 4 থেকে শুরু করলো, 4 থেকে 5, 5 থেকে 6, 6 থেকে 7, পি3 শেষ হয়ে গেল। এবার তোমার সিস্টেমে আর কে পড়ে আছে, শুধুমাত্র পি1 তার 6 ইউনিট রিমেইনিং টাইম নিয়ে পড়ে আছে। সো পি1 উইল কন্টিনিউ নেক্সট 6 ইউনিট অফ টাইম। সো দ্যাটস দ্য থিং ইজ, তুমি কিন্তু অ্যারাইভাল টাইমটা এই কারণে ইম্পর্টেন্ট
বিকজ তুমি কিন্তু প্রথমেই তুমি কিন্তু এটা শুরু করতে পারবে না শর্টেস্ট রিমেনিং টাইম ফার্স্ট বা যে কোনো অ্যালগরিদমে যদি পি ওয়ান পি টু অ্যারাইভাল টাইম যদি ওয়ান থাকে আর পি ওয়ান এর যদি জিরো থাকে তাহলে কিন্তু তুমি প্রথমেই তুমি বলে করলে স্যার পি টু তো ছাড়বে প্রথমে আমি পি টু দিয়ে শুরু করবো তা কিন্তু পারবে না তার কারণ কি তোমার সিস্টেম শুরু হচ্ছে জিরো থেকে ওয়ান থেকে নয় তোমাকে দেখতে হবে জিরো কে আছে জিরো টাইমে পি ওয়ান আছে তো তোমাকে পি ওয়ান দিয়েই শুরু করতে হবে পি টু দিয়ে নয় হ্যাঁ স্যার বুঝেছি স্যার বুঝেছো সো দ্যাট থিং ইজ ভেরি ইম্পর্টেন্ট দ্যাট থিং ইজ ভেরি ইম্পর্টেন্ট দ্য এক্সপ্লেনেশন ইজ গিভেন হিয়ার এক্সপ্লেনেশন ইজ গিভেন হিয়ার সো দ্যাট থিং ইজ ভেরি ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড ওকে সো দ্যাট ইজ অ্যাবাউট শর্টেস্ট রিমেনিং টাইম ফার্স্ট অ্যালগোরিদম দ্যাট ইজ অ্যাবাউট শর্টেস্ট রিমেনিং টাইম ফার্স্ট অ্যালগোরিদম নেক্সট উই উইল স্টার্ট উইথ রাউন্ড রবিন শিডিউলিং অ্যালগোরিদম So I'm giving you another session. If please join at that session.